শুভ সকাল বাংলাদেশ স্বাগত জানাচ্ছি নিউজ 24 এর নিয়মিত আয়োজন শুভ সকাল বাংলাদেশে আজকের আয়োজনে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে নিশ্চয় আপনার সারাটা দিন ভীষণ রকমের ভালো যাবে এবং নিশ্চয় সম্ভাবনার দ্বারগুলো আপনার সামনে উন্মোচিত হবে সেই সম্পূর্ণটুকু প্রত্যাশা নিয়ে শুভ সকাল বাংলাদেশের প্রত্যেক দিনকার আয়োজন আর আজও ব্যতিক্রম না আজও ফরজানা বিথি রয়েছে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে এবং আমার সাথে একজন অতিথিকে সাথে নিয়ে ফেরত এসেছি অতিথি সম্পর্কে জানবো এবং তার কাছ থেকে আমি সবসময় যেটা বলি যে আমাদের প্রত্যেকটি অতিথির কাছ থেকে আসলে অনুপ্রেরণা নেই অনেক কিছু রয়েছে কারণ অনুপ্রেরণা যখন আপনি খুঁজতে যাবেন প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু অনুপ্রেরণাটা নিহিত রয়েছে এবং এই অন্তর্নিহিত অনুপ্রেরণাটাকে সামনে নিয়ে কিন্তু এগিয়ে যাওয়া যাবে অনেকদিন আমাদের সাথে আজকে অতিথি শিল্পী হিসেবে রয়েছেন আমাদের সঙ্গীত শিল্পী প্রজন্মের জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী পলাশ ধন্যবাদ শুভ সকাল শুভ সকাল আপনাকে কেমন আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ সেই সাথে দর্শকদের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভ সকাল আমাদের সকালটাই তো আসলে শুভ সকাল বাংলাদেশ এবং আমরা বাংলাদেশটাকে শুভ করে আসলে শুরু করতে চাই এবং এই শুভক্ষণে আপনাকে পেয়েছে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন সকালে কি ওঠা হয় কিনা হ্যাঁ আমার প্রতিদিন সকালবেলা ওঠা হয় কারণ যেহেতু আমি সঙ্গীতের সাথে জড়িত প্রতিদিন সকালে উঠে প্র্যাকটিস করার চেষ্টা করি মাঝে মধ্যে কখনো যদি গ্যাপ পড়ে যায় অফিসের কারণে সেটা পথে সেরে নেই মোবাইল তানপুরার মাধ্যমে চেষ্টা করি আর কি মানে কাছে প্ল্যাটফর্ম রয়েছে সেই ডিজিটাল প্ল্যাটফর্মের আদলে আসলে আমরা অনেক দূরে এগিয়ে যাচ্ছি পলাশ শুরুতেই কোন গান আমি একটি দেশের গান দিয়ে শুরু করতে যাচ্ছি এই গানটির কথা শেখ শামসুদ্দিন আহমেদ এবং সুর করেছেন সৈয়দ আলতাফ মাহমুদ এবং আমাদের রুথিন্দা এই গানটি গিয়েছেন অনেক জনপ্রিয় একটি গান রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রভাষা আন্দোলন হাইরে করিলি রে বাঙালি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রভাষা আন্দোলন করিলি রে বাঙালি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি বাঙালি ও ও বাপ কান্দে মাও কান্দে কান্দে জোরের ভাই আশপড়োশি সবাই কান্দে হায় রে আশপড়োশি সবাই কান্দে আমার খেলার সাথী নাই রে বাঙালি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রভাষা আন্দোলন করিলি রে বাঙালি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি তোরা ঢাকার শহর রক্তে ভাষাইলি অসম্ভব সুন্দর গান অ্যাজ ইউজুয়াল এবং আলতাফ মাহমুদের প্রত্যেকটা লিখনই এত সুন্দর সৃষ্টি ওনার এবং এত সুন্দর গানগুলো উনি লিখেছেন এবং যে ভাষার মাস চলে গেল স্বাধীনতার মাস আসলো এরকম প্রত্যেকটা মাসকে যদি আমরা আসলে আমাদের করে সেই বীরত্বের যে লিখনীটা আসলে ওনারা লিখে গেছেন যে বীরদের নিয়ে তাদেরকে যদি স্মরণ করে বেঁচে চলি আমার মনে হয় আমাদের আসলে গর্বের শেষ থাকবে না সেই জায়গা থেকে আপনাদের শিল্পীদের আসলে বহিঃপ্রকাশ করার একটা মাধ্যম গান আপনারা গানের মাধ্যমে আসলে ভালোবাসাটা প্রকাশ করতে পারেন শ্রদ্ধাটা প্রকাশ করতে পারেন একটা বিরতির সময় হয়েছে বিরতি নিয়ে এসে আমরা গল্প করব দর্শক শুভ সকাল বাংলাদেশ চলছে সাথে থাকুন একটা বিরতির সময় হয়েছে পলাশকে সাথে নিয়ে ফিরতে চাই ফিরছি বিরতির পর
আরেকবার স্বাগত শুভ সকাল বাংলাদেশে আজকের আয়োজনে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ফারজানা রয়েছে আপনাদের সাথে এবং এই মুহূর্তে যিনি আমার সাথে অতিথি হিসেবে রয়েছেন আমাদের খুব পছন্দের একজন মানুষ এবং আমাদেরই মানুষ এতক্ষণে জানলাম তাহলে সে একটা গান শুনতে চাই কোন গানটা শুনুন আমি এখন একটি রাধারমণ দত্তের একটি গান গাওয়ার চেষ্টা করছি তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয় তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয় কদম ডালে বৈশার বন্ধু ভাঙো কদমের আগা কদম ডালে বৈশার বন্ধু ভাঙো কদমের আগা শিশুকালে প্রেম শিখাইয়া যৌব অন কালে দাগারে আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে অসম্ভব পছন্দের একটা গান পলাশ থ্যাংক ইউ সো মাচ একটু শুরুর কথা জানতে চাই ছোট্ট করে যে কবে থেকে আসলে পলাশ ভেবেছিল যে পলাশ সঙ্গীত শিল্পী হবে একই সাথে পলাশের আরও অনেকগুলো প্রফেশন রয়েছে তবে সঙ্গীতটাকে বোধহয় পলাশ বেশি ভালোবাসে আমি আমার শৈশব থেকে আসলে সঙ্গীতের সাথে জড়িত আমি যখন ক্লাস 5-6 এ পড়ি তখন থেকে আমার গান শেখা আচ্ছা এরপর অনেক ওস্তাদের কাছে শেখা তারপরে শিল্পকলায় কোর্স মিউজিকের উপরে পড়াশোনা আমার তো আসলে আমার ছোটবেলা থেকে সঙ্গীতটা নিয়ে আমার চিন্তা ভাবনা আচ্ছা ভালোবাসা থাকলে আসলে একই সাথে মানে একই জায়গায় দুই তিনটা প্রফেশনে কাজ করা এবং আমি এখন যেখানে জব করি আমার অফিস অনেক স্যাক্রিফাইস করে আমার বস আমার কোনো যে ভালোবাসা থাকলে সবকিছু ম্যানেজ করা সম্ভব যে মনে আছে এটাই অনেক বড় অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা পলাশ এবং ছোট করে একটু পলাশ পলাশের দর্শকদের যদি কিছু বলেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে পলাশে যে আসলে গানটাকে কত দূর নিয়ে যেতে চান আমি গান নিয়ে আসলে অনেক এগিয়ে যাওয়ার ইচ্ছা আমার এবং আমি আসলে একটা জিনিস আমি আমার গানের ইনকাম যা হয় আমি যা প্রোগ্রাম করি এবং আমার টিউশনই আছে আমি এবং আমরা আরও কয়েকজন ফ্রেন্ড মিলে এবং আমি এটা করতে চাই আমার এই ইনকামের টাকা দিয়ে মানে আমি বিভিন্ন প্রোগ্রাম থেকে যা পাই সেটা আমি আমি ছিন্নমূল শিশুদের জন্য এরকম মহৎ কাজে অবশ্যই অনেক দোয়া অনেক শুভকামনা পলাশ আপনাকে এবং আপনার এই মহৎ কাজের সঙ্গী হতে পারবো নিশ্চয়ই কোনো একদিন আমরা যারা শিল্পীরা রয়েছি তারা যদি একটু একটু করে পলাশের মতো এগিয়ে আসি নিশ্চয়ই এরকম ছিন্নমূল কথাটা হয়তো বা আর আমাদের বাংলাদেশে থাকবে না একটা বাংলাদেশকে আমরা শুনতে পাবো বাংলাদেশের আগে পিছিয়ে কোনো বিশেষণ থাকবে না একটা সুন্দর বিশেষণই থাকবে আজকের মতো পলাশকে সাথে নিয়ে এখানে বিদায় নিচ্ছি পলাশের গান শুনতে শুনতে বাড়ি যাবো পলাশ আপনি রেডি হন আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি দর্শক এই ছিল শুভ সকাল বাংলাদেশে আজকের আয়োজন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আগামী পর্বে নতুন একজন অতিথিকে সাথে নিয়ে ফিরতে চাই সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আর News24 দেখতে থাকুন শুভ সকাল আমার খুব পছন্দের একজন গীতিকার এবং সুরকার শ্রদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার আমি আমি তার একটি রোমান্টিক আধুনিক গান দিয়ে শেষ করতে যাচ্ছি প্রেম স্বর্গ থেকে এসে
জীবনে অমর হয়ে রয় যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয় সেই প্রেম আমাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আর আমি আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয় মিলনের সুখে ভরে যায় বুক সেখানে আছে শুধু সুখ আর সুখ সেই সুখ আমাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় চাই না কিছুই তো জীবনে আর তোমার মুখটা যদি দেখি একবার এ জীবন করেছ কত যে মধুর হৃদয়ে কত গান কত যে সুর সেই সুর আমাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর